আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা। আমার আজকের নিবেদন কবি দেবেশ ঠাকুর রচিত কবিতা বুকের ভাষায়। প্রথম মেরুর সূর্যালোকে সদ্য যাতার প্রথম হাসা, আহির ভৈর সকাল আমার, তেমনি তোমার মাতৃভাষা। যামিনী রায় রামকিঙ্কর নন্দলালের উদাস তুলি, রঙের পরে রঙের ছোঁয়ায় মাতৃভাষায় প্রথম বুলি। রুক্ষ মাঠে ফসল বুনে যেমন উতাল হাসছে চাষা, তেমনি তোমার নিটোল ঠোঁটে পালক বুলায় মাতৃভাষা। যেমন প্রেমের বিপন্নতায় বেহাগ জুড়ে দুঃখ সাধা, তোমার ভিজে তালুতে চোখ মাতৃভাষায় প্রথম কাঁদা। সকল কীর্তি শেষ হয়ে যায় একটা ভুলে কীর্তি নাশা, ভুবন ধরার মোহে পড়ে মহিষী মাতৃভাষা। যেমন কাঁদে কুরুক্ষেত্রে ঋত গৌরব সুতকর্ণ, কবচ কুণ্ডল হারিয়ে কাঁদে তেমনি কাতর স্বরবর্ণ। হাল ভেঙে যায় পাল ছিঁড়ে যায় মাঝ সাগরে লুপ্ত আশা, তখন যে ধন বাঁচিয়ে রাখে বুকের খাঁচায় মাতৃভাষা। সূর্য গলা সোনার রোদে যখন ডুবে কানুর বাঁশি, মাতৃভাষায় তোমায় বলি ভালোবাসি ভালোবাসি।